সর্বোচ্চ কেমন মাছ পাইছেন একদিনে? একদিনে 17 কেজি পাওয়া গেছে। 17 কেজি। এগুলো কি ধরনের মাছ পড়ছিল? এদিক থেকে বেশি কিলো রয়েছে, আলো বেশি তো। ওরে বাবা, জঙ্গল উঠছে কত। একদম তাজা মাছ, মাছের দাড়ি জ্বালা গেছে। কাটা দেন এটা দাহে না কেটা এটা শব্দ করে মাছটা। এই মাছটা বড় সাইজের, একটু শব্দ করে। এখনো করে মেলা পড়লে হাসিবুলের দুয়ারিতে পড়ছে সেদিন, শব্দ করছে কত সুন্দর। এই মাছগুলো দিনের বেলায় চকচক করবে একদম। এডি শোক এডির মাছ বাড়ি খায়, ওডি করলে করলো না বললে না বললে। এইগুলা যে সুন্নতিন আসে যারা আমার এদিক থেকে জাল ধরতে, বড় বড় ধরে সাপের সমান সমান যেগুলো না, খেয়াল এগুলা কি? এইগুলা না কোমরে খিল লাগে। কোমরে আপনার এখানে কতদিন হলো মাছ ধরতেছেন? এখানে এখানে মাছ ধরা তাও 20 দিন হচ্ছে। সর্বোচ্চ কেমন মাছ পাইছেন একদিনে? একদিনে 17 কেজি পাওয়া গেছে। 17 কেজি। এগুলো কি ধরনের মাছ পড়ছিল? বাসা মাছ। এগুলো বাসা মাছ কত টাকা কেজি বর্তমান? এখন বর্তমান আগে দাম গেল কমে 500, গেছে, আগে এখন 500 ছিল, এখন 400 এখন 400 টাকা, মানে দাম কমছে আগেছে। কমে গেছে। মাছের বাজার না দাম না। কিন্তু বাজারে গেলে তো মাছের দাম প্রচুর নেয়, এখন তুলনামূলক তো আপনারা দাম পাচ্ছেন না। আমরা পাচ্ছি না। মানে আপনাদের যে পরিশ্রম দেখতেছি, হ্যাঁ, পরিশ্রম হিসেবে সেইভাবে মাছ- আপনারা মূল্য পাচ্ছেন না। হ্যাঁ। বাজারে মাছের দাম 600 650 টাকা কেজি মাছ, অথচ আপনার কাছে 350 300 400 করে নিয়ে যায়। হ্যাঁ। আপনারা তো পাইকারি সেল দেন, পাইকারি তো আমরা তো পাইকারি দেন। খরচা বেশি নেই। খুচরা বেচার তো আপনার লোক নাই। না, কটুক মাছ হবে আপনি নেবেন নাকি অমর ভাই? খুচরা বেচার জন্য এক্সট্রা লোক লাগবে বাইরে, যে সবসময় ওই লিয়ে পড়ে থাকবে। মাছ কিন্তু ভালো আছে। মাছ জাতের মাছই না তো কাটা আছে ভাই। এই মাছ এই কাটে কিছু না, বড় ভাই হাত ফেরে দেয়। বড় আমি একদম ধরছিলাম পলাশের, রে বাবা মনে হয় যে কাটা নাই, কারণ একটা বড় নৌকা গেলে তো জালমাল ফাইরে দিতে হয়েছিল। ও জাল আসলে এমনি নৌকা, সব নৌকালাই এখন জানে যেখানে জাল ধরা আছে। আমার এই গন্তব্য এখন আমার এই বাড়ি। এই ছোটগুলো আলাদা রাখতেন, হ্যাঁ না স্যার, তাছাড়া বড়র সাথে তো গলি যাবে। ওর দাম হলে 400, ইয়ার দাম হলে 100। সবই বরফের ভিতর খেয়ে দেবেন নাকি? ফ্রিজ আপনার এটা? হ্যাঁ, ফ্রিজ। মানে ছোট ফ্রিজ। আচ্ছা হয়েছে। আপনি মারি দেন, ঢাকি দেন, ফ্রিজে বন্দি হয়ে গেল।